মিষ্টু গাছের কোটর কাটতে পারছে না বলে কি করছিস রে? দেখো কি করছে এর আগে, যা পাচ্ছে তাই কাটছে। মিষ্টু কি করছো? দাও দাও দাও, দি দাও, এভাবে নষ্ট করো না, দাও। মিষ্টুর কাজ দেখো, সব সময় আসছে আর যে সে কি করছে দেখো। ওরে মিষ্টু সোনা, হ্যাঁ চলে আয়।